কথায় বলে না, জয়কালে ক্ষয় নাই আর মরণকালে ওষুধ নাই। তো যখন আপনার আসবে, আসতেই থাকবে, হোক টাকা হোক সম্মান যাই হোক, আর যখন যাবার তখন যাবেই। কেউ আটকে রাখতে পারবে না, কোনো বাধা মানবে না, কারণ সে তো যাওয়ার যাবেই। তো জীবন আপনার চেষ্টাও আপনার। তো সেটা কিভাবে গোছাবেন আপনি ভালো জানেন।